সুগার, সল্ট, ইস্ট আর বয়েলিং ওয়াটার। বয়েল ওয়াটার। বয়েলিং ওয়াটার বলতে সহ্য ক্ষমতা সম্পন্ন, বেশি পারে বয়েলিং, আচ্ছা, হালকা কুসুম গরম। মানে কুসুম গরম যেটা হয়। রাইস গ্রাম বলতে 1 কাপ হচ্ছে গিয়ে দেখো তো কত ইঞ্চি বোঝা এটা। এই জায়গায় আমরা বাড়াইয়া করছি তেল অয়েল দিলে আর কি, অয়েল দিলে আসলে লাস্টে আর কি ফিনিশিং করে দুটাই ইয়ে করা হবে। ওটা যে র্যাপিং পেপার, খাজুরের উপরে দেয়।